সো মাচ। হ্যাঁ, কৌশিক একটু বিন্দুবে আসবে প্লিজ। কৌশিক একটু বিন্দুবে আসবে, খোঁজাখুঁজি করছেন আপনাকে। কৌশিক একটু বিন্দুবে আসবে প্লিজ। আমাদের কৌশিক নয়, আমাদের যুব কিশোর সংঘের কৌশিক একটু বিন্দুবে আসবে প্লিজ। কৌশিক দাস। কি আছে, চুপচাপ থাকো। তো আমার এসে একটা কথা জিজ্ঞেস করা হয়নি, কেমন আছেন সবাই? এটা আওয়াজ পেলাম না, আরেকটু জোরে হলে ভালো হতো। কেমন আছেন? থ্যাংক ইউ। আর আমিও খুব ভালো আছি। এত সুন্দর আপনারা বসছেন, গানে হাততালি দিচ্ছেন, আমার খুবই ভালো লাগছে। তো চলুন, যেহেতু এখানে লক্ষ্মী পুজো হচ্ছে, তো আমি এই পুজোকে নিয়েই একটা গান করছি। কৃষ্ণ আছে